ভিডিওটা দেখে কেউ সিরিয়াস নেবেন না, ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে হাসানোর জন্য, তাই কেউ সিরিয়াস নেবেন না। তুমি আমার আলু, আমি তোমার ডাল। তোমায় এত ভালোবাসি, বোঝো না কেন বাল? কি বললে মামনি? কি বললে মামনি? বাল তো তোমার বাল বেরানছে কেলা আলখা আমরা বলে দিছ আল বাল তাল, আর তোমার পন মারবে তাপস পাল, আর সকাল দেখতে পাবে এক মানুষ খাল। হেট বাড়া जेब में था चिल्लर, साथ वाले किल्लर, काम करे বাহ কেলা বাহ সুপার। ওহো বাড়া তোর এত শখ নাইটি পুরে ইধার আর উধার ইধার আর উধার নাচে বলছিস বাল মুয়া কেলা, মানে তোর একটুকু লজ্জা নেই রে? গাড়ি পেঁয়াজ ভিডিও তুই তোর পন্দরা মারি দেবো পাইলে তোর কাছে পাই না এড়ার। তুই আয় যদি তোর অতই মারাবে শখ এড়ার, আমারও শখটা মিটবে আর তোরা শখটা মিটবে। দিব মারে এড়ার ভাইটি কিছু বল, আর তোর পন্দরা মারি এড়া মুখে তিলে রক্ত করে দিব কিন্তু ভাই। হেট বাড়া তোর বাপ দাদা কামা হেছে গাবড় গুবুড় খাবে, তোর বাপ দাদা কামা হেছে গাবড় গুবুড় খাবে, খাইলে ঘরে খুদি নকে ঢেকি কুটেক যাবে, খাইলে ঘরে খুদি। এ মামনি তোর সত্যি করে বল না, তোরা গানটা বুঝতে পারছিস না? হক বকায় মুখটা লাড়িয়ে দিয়েছিস, মানে ভাইরাল হওয়ার জন্য তোরা মানে কারো কাছে মারাই হলে বিয়ে। এই তো পুরুলিয়া এলে চলছে বল কুচু কেলা ইয়ার পন মারে কি বলবি ছেড়ে যা দেখাচ্ছে একটা থপড়া ইয়া একটা পুলিশ চুদাইতে এড়ে কি বলবি, বলার কোনো নাই আর মুখের চা ভেকি এড়ে পন মারে করে দেবো ঢেকি मैं बाजीगर, सबसे अलग सबसे असली डिफरेंट कैलिबर, हमसे मस्ती हेट बा আমি দেখার পরে আমার বিহাইতে তুই কি আরে ঘুম আসে নাই। अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। शाबाश।